আমার সঙ্গে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্য। কলেজে সেকেন্ড ইয়ারে উঠে আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়, ঈশান থেকে স্ক্যানের পর্যন্ত একটা বিরাট আয়না, তাতে খাদ্য এবং খাদকের মুখ, কিন্তু দুজনে একজনও জানে না কে খাবে আর কে খেতে দেবে। কলেজে ঢুকতেই একটা চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে, দুটো স্বপ্নের চোখ, এলোমেলো চুল, হাতে পেনগুইন পেপার ব্যাগ, ঠোঁটে সারাক্ষণ ব্যাবনেট ক্রোসিয়া আইজেনস্টাইন। কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতে বুঝতে পারলাম আমি একটি আধ খাওয়া আপেল, আর চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরেকটি আধ খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল। থানা, পুলিশ, লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল, হাই বেবি, আই রিয়েলি লাভ ইউ, চলো এবার আমরা তিনজনে মিলে চাঁদপুর যাব। চোর কষাতে পারিনি সেদিন, ঘর বন্ধ করে কেঁদেছিলাম, চোখের জলে আপনার গীতবিতানের 37 নম্বর পৃষ্ঠা ভিজে গিয়েছিল, ভিজে গিয়েছিল সেই গানটা, তুমি যে চেয়ে আছো আকাশ ভরে। এরপর আমার জিন্সের জ্যাকেট, আমার টাইটেল ঘড়ি, আমার ইকোনমিক সনেট, সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল। কি করেছেন আপনি আকাশ নিয়ে, এত আকাশ আপনার কানে? ঠিক এই সময় বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল। বাবা বললেন, মূর্খ, তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না, এত গীতবিতান পড়ার কি আছে, রাবিশ। সেই দিনই বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম, পারিনি। সেদিনই ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম, পারিনি। তার বদলে বাবার মুখের ওপর দাঁড়িয়ে বললাম, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও, অন্য একজন কোথাও আছেন, তিনি আমার বাবা। ওপরতলার রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক, ঠাস করে আমাকে একটা চড় মেরে বললেন, তোমার যা লাগবে টাকা পয়সা সব পাবে, আজ থেকে তুমি আমাকে পাবে না, মনে রেখো সামনে ফাইনাল, কি হবে জানি না, কিন্তু ভালো আমাকে করতেই হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। চোখের জল লেগে ভিজে গেল পৃষ্ঠাগুলো, 37, 57, 252, 355 পৃষ্ঠাগুলো, আমার ভেজা চোখের মতো আমি হাত দিই ভেজা পাতায়, আর কে যেন হাত রাখে আমার পিঠে, কবে কবে সে হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে। হ্যাঁ, আপনি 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 সেই গীতবিতানের লেখক, আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন, হেমন্ত দিয়েছেন, শ্রাবণ দিয়েছেন, কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেনও তেমনি, তবে নিন আরও, নিন আরও আরও, আপনি যত নেবেন আমি তত ভালো থাকবো। আমাকে আমার বাবা বোঝেননি, আপনার আকাশ তাই আমার আকাশ। আচ্ছা, আপনি আমাকে কখনো ভুল বুঝবেন না তো?